नमस्कार बंधुरा लिली रान्नाघर चैनेले सबाइके स्वागत जानाई। आज के देखुन आमी करब आज के कला दिए बड़ा करे देखाबो। पाका कला एगुलो सिंगापुरी कला निয়েছি आमी और संगे निয়েছি चीनी और तार साथे आछे चालेर गुड़ो। देखुन गुड़ोटा किन्तु आमी बाड़ीतेई करेছি। ताहले चलुन कला दिए बड़ा किभाबे बानानो जाय। खूब सुंदर अनेक भालो लागे। একদিন বাড়িতে বানাবেন দেখবেন খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করছি কলার বড়া। প্রথমে আমি কলাটাকে গ্রেট করে নেব। দেখুন এইভাবে করে গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়। কলার মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি দুটো কলা নিয়েছি। চিনিটা নিজের ইচ্ছে মতন দিতে পারেন, কম বেশি মিষ্টি। আমি চিনি আর কলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কলা আর চিনিটা মিশে কিন্তু পাতলা হয়ে গেছে। আমি এর মধ্যে জল বা দুধ কিছুই দেব না। এইভাবে করে কলার মধ্যে চিনিটা প্রথমে গুলে নেবেন, দেখবেন পাতলা হয়ে যাবে। আর আলাদা করে জল বা দুধ কিছু দিতে লাগবে না। দেখুন পাতলা হয়ে গেছে। আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলাম, যদি আরও লাগে পরে দেব। প্রথমে আমি অল্পই দিলাম। এটা ভালো করে মেখে নেব। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, কলার বড়াটা বানালে কিন্তু এর মধ্যে এলাইচি দেবেন না, কেননা কলার যে একটা গন্ধ আছে বড়াতে কিন্তু সেই কলার গন্ধটা থাকবে। এলাইচি দিলে ভালো লাগবে কিন্তু কলার যে গন্ধটা কম হয়ে যাবে। আমরা যেহেতু কলার বড়া বানাচ্ছি, কলা কলা একটু গন্ধ আসলে ভালো লাগবে, তার জন্য। দেখুন আমি জল কিছু দিইনি, আরও গুঁড়ো দিতে হবে। আমি আরও গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি একটু ব্যাটার দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এবার দেব। হাতে একটু জল লাগিয়ে আমি এইভাবে করে বড়াগুলো ছেড়ে দেব। দেখুন এইভাবে করে আমি ছাড়ছি। এক এক করে আমি বড়াগুলো ছেড়েছি। দেখুন কত সুন্দর ফুলেছে আর একদম নরম। আপনারা ভাবতে পারবেন যে শুধু চালের গুঁড়ো দিয়ে বড়াটা হয়েছে শক্ত, তেমন কিছুই না বন্ধুরা, একদম নরম। আমি নামিয়ে একটা ভেঙে দেখাবো, দেখবেন খুব সুন্দর। এইভাবে করবেন। দেখুন এইভাবে করে আমি নামিয়ে নিচ্ছি বড়াগুলো। সবগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা। বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে এরকম সুন্দর গরম গরম কলার বড়া যদি হয় আর কোনো কথাই নেই। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। দেখুন একদম গরম আছে, আমি এখনই নামিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম নরম, আর ভেতরটাও ভালো করে দেখে নিন কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে। বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে তাদের জন্য কিন্তু খুব ভালো খেতে পারবে তারা, আর আনন্দ করে খাবে। বাচ্চারাও আনন্দ করে খাবে। আপনারা অবশ্যই যদি ঘরে থাকে পাকা কলা, তাহলে কলা দিয়ে এরকম শুধু কলা, চালের গুঁড়ো আর চিনি দিয়ে কিন্তু সুন্দর পিঠে বানাতে পারবেন। আর একটা কথা বলি বন্ধুরা, পিঠেটি কিন্তু 2-3 দিন রেখে খাওয়া যায়। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক শেয়ার করুন বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।